আসসালামু আলাইকুম। আমরা আজকে ডে 6 শুরু করতে যাচ্ছি। আমরা বেশ কিছু ছোট ছোট টপিক, ইন্টারেস্টিং টপিক নিয়ে আজকে কথা বলবো। সাথে পাইথনেরও দুই একটা প্রোগ্রাম করার চেষ্টা করব। তো আমি প্রথমে পাইথনের আপনাদের আরেকটা সাইট বা ট্রেনিং এখানে ফ্রি আছে পাইথনের যে বেসিক কোর্সের উপরে। এই দেখেন, এই যে পাইথন, এই যে ইন্ট্রোডাকশন টু পাইথন প্রোগ্রামিং, এখানে প্রায় 45টা লেসন আছে, 4 ঘন্টার ভিডিও। সো একটু চেক আউট করে দেখতে পারেন। হ্যাঁ, রেজিস্ট্রেশন করে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই হবে। এই যে গোছানো আছে আর কি, মানে একটা ট্র্যাক রাখতে পারলেন তারপরে কি হবে, অথবা একটা প্ল্যান করা যায় আর কি, যে আমি এই সপ্তাহে কোন পর্যন্ত শেষ করব, বা কত ঘন্টা স্পেন্ড করতে চাই। এখানে খুবই সর্ট অফ একটা ওভারভিউ প্লাস আমার মনে হয় যে একটা ভালো বেসিক তৈরি করে দেবে আমাদের। সো এখানে যা আছে আর কি, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি। মানে এটা এটা আমি আমাদের নোটে পেস্ট করি। এটা সম্ভবত বাংলাদেশি মোবাইল নাম্বার লাগে, বাইরে থেকে করা যাবে কিনা আমি শিওর না। আমি যেটা করি, বাংলাদেশের আমাদের পরিচিত যারা আছে, যে আছে তাকে বলি যে তুমি আমাকে কোডটা পাঠিয়ে দাও আর কি। এইভাবে আমি সর্ট অফ, যদি প্রয়োজন হয় তখন বাংলা কোর্সে এইভাবে এনরোল করি। ওকে, এ হচ্ছে পাইথন। আমি আপনাদের কাছে জানতে চাইবো যে আমি আমি যেমনটা আজকে ক্লাসে বলছিলাম, মানে এখানে বলছিলাম যে আমাদের যে ক্লাস নোট গুলো মোটেই করছেন না। ক্লাস নোট অবশ্যই হয়তো বা করছেন, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম যে অ্যাটলিস্ট একটু 1 পাতার বা 2 পাতার একটা সামারি আপনারা শেয়ার করবেন প্রতি গ্রুপ থেকে, বা অ্যাটলিস্ট স্টুডেন্টদের মধ্যে থেকে এটা মাস্ট আর কি সোফার। আচ্ছা, তারপরে আমি এক ফাঁকে বিনতে আনসারিকে বলেছিলাম অথবা কাউকে বলছিলাম যে আমাদের টাস্ক গুলো একটু শেয়ার করতে, উইকলি টাস্ক। তাহলে পাইথনের উপরে কথা ছিল যে 30টা ছোট ছোট প্রোগ্রাম লেখা। তো কতটুকু লিখেছেন আমি জানি না, কে কতটুকু ট্রাই করেছেন, বাট 30টা প্রোগ্রাম আর কি। যদি 2 ঘন্টা বসা যায় তাহলে 2 ঘন্টাতে 30টা প্রোগ্রাম কেন, আমার মনে হয় যে 40টাও লেখা যাবে। ছোট ছোট কিন্তু বলেছি, মানে এটাকে বলে স্নিপেট, স্নিপেট আর কি, বা কোড স্নিপেট বলে অনেক সময়। মানে ছোট ছোট কোড লিখে লিখে একটা কনসেপ্টকে বোঝার চেষ্টা করা। তারপরে এই যে এই জিনিসগুলো তো বলছিলাম, যে মোর প্রোডাক্ট অ্যাড করা, তারপরে মেনুটাকে মিডল স্ক্রিনে নেওয়া। তো আপনারা হয়তো বা ট্র্যাক রাখতে ভুলে যাবেন, এই জন্য আমি যেটা করেছি, আপনাদের ক্লাসরুমে আমি এটাকে অ্যাসাইনমেন্ট আকারে দিয়েছি, যাতে আপনি নেক্সটে সাবমিট করতে পারেন। ঠিক আছে, ক্লাসের অ্যাসাইনমেন্টে এখন 40টা আছে, 40টা ছোট ছোট প্রোগ্রাম। সময় আছে সামনে, সামনের মেবি 5 তারিখ বা 6 তারিখ পর্যন্ত, অনেকদিন। তো আবারও বলছি, যাদের প্রোগ্রামিং এর মানে একটু ভীতি আছে, বা উম, যারা মনে করেন কাজ করতেছেন বা প্রফেশনাল আছেন, তাদের হয়তো বা একটু কম করলেও হবে। বাট যারা ফ্রেশ গ্রাজুয়েট, যারা জবে ঢুকবেন নতুন জবের জন্য, তাদের জন্য কোনো ছাড় নাই, বুঝছেন। আপনাদেরকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে মোটামুটি বেশ ভালো লেভেলের, অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত জানতেই হবে। ওকে, দ্যাট কুড বি পাইথন, দ্যাট কুড বি সি, এনিথিং। বাট আমরা সাইবার থেকে পাইথনের কথাই বলি আর কি ইনিশিয়ালি। আচ্ছা, আম, এটা ছিল। আর বার্ফসুইট প্রো ইনস্টল বা রান অনেকেই করতে পেরেছেন, মাশাল্লাহ, ভেরি গুড। একটু ফাইন টিউন করতেই হয়। আচ্ছা, ফাইন টিউন করে বা একটু গ্রুপের হেল্প নিয়ে কিন্তু আমরা সলভ করতে পেরেছেন 2-1 জন, যেটা হুইচ ইজ এ ভেরি গুড থিং। তো আপনাদের প্রবলেম গুলো না, মানে সরাসরি আপনাদের সাব গ্রুপে তো দিবেনই, আবার মেইন গ্রুপেও দিতে পারেন। আমরা আমরা যে যে জানি তারা আসলে হেল্প করবো ইনশাল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব। এই তো, এইটা। আচ্ছা, তারপরে বলছিলাম যে ওয়েব অ্যাপ্লিকেশন পেন টেস্টিং এর কিছু বাংলা ভিডিও সার্চ করতে।
এই ছিল আমাদের ৩ টা ছোট, ছোট একদম লাইট ওয়েট কাজ কিন্তু। মানে এগুলো তেমন কোনো কাজই না। ওকে, কাজ সামনে আরো অনেক, মানে আমি আস্তে আস্তে আগাচ্ছি। সামনের দিকে কাজ আসলে আরো বেশি থাকবে বা আস্তে, আস্তে বেশি আমাদের লোড নিতে হবে। দ্যাট ইস দ্য বটম লাইন। আচ্ছা, আম তারপরে আজকে দেখেন ১৩ জন উপস্থিত অনলি। আমাদের আরো মিনিমাম ১০ জন বা ১২ জন আরো আসার কথা। সো এই ধরনের কেসে আমরা কি করতে পারি? কোনো আইডিয়া কারো? যেটা নরমাল কনসেপ্ট বলে যেটা সেটা হচ্ছে কন্টিনিউ করে যেতেই পারি আমরা। তাই না? কন্টিনিউ করে যেতেই পারি। বাট যারা জয়েন করলেন না তাদের জন্য বলছি যে হয়তোবা পরে শুনবেন। দিস ইজ নট এ গুড সাইন এট অল। আমরা সপ্তাহে মাত্র ২ টো ক্লাস করি। ২, ৪ ঘন্টা। এটা আমি খুব করে রিকোয়েস্ট করেছি, আপনারা যদি শুধু কিছুই যদি না করেন, অনলি যদি মানে লাইভ ক্লাসগুলো যদি মন দিয়ে করেন না, ইউ উইল গেট এ লট। মানে সেটার যে ইম্প্যাক্ট, সেটার যে আন্ডারস্ট্যান্ডিং, এটা অনেক, অনেক, অনেক ভালো হবে। রাদার দ্যান ওয়াচিং রেকর্ডিং। রেকর্ডিং এর যে প্রবলেমটা হয় যে আপনি ৫ মিনিট পরেই উঠে যেতে পারেন, ১০ মিনিট পরে একটা ইউটিউব ভিডিওতে জাম্প করে ফেলতে পারেন, ডিস্ট্রাকশন আসতে পারে অনেক রকমের, ইউ ক্যানট কন্ট্রোল। লাইভেও অতটা কন্ট্রোল করা যায় না, বাট স্টিল লাইভ ক্লাসগুলোতে আর একটা আবেদন আলাদা থাকে। সো লাইভ ক্লাসের লেভারেজটা নিতে হবে। ওকে, আর একটু আর একটা কথা বলি যে ইয়েস, কথা শুনতে হবে। আপনি যদি ঠিক মতো ইনস্ট্রাকশন ফলো না করেন এবং আগাইতে না পারেন, কেন আগাতে পারতেছেন না সেটা আমার সাথে ডিসকাস করবেন। যে ভাই আমি এই জন্য পারতেছি না, আচ্ছা কি করা যায়। এটাও কিন্তু ওপেন, যে আমি এই জন্য পারছি না। আপনাকে বলতে হবে যে আপনি বেশি দিচ্ছেন, আপনাকে বলতে হবে যে আমি এই জায়গাটায় আটকে গেছি। কিন্তু ফ্লো আগাতেই হবে, মানে ফ্লো ধরে রাখতে হবে, কমপ্লিট করতে হবে জিনিসগুলো একটু একটু করে। আদারওয়াইজ সামনে বড় বড় কাজগুলো কেমনে সলভ করবো আমরা। ঠিক আছে, আচ্ছা, আমি মিউট করে দিলাম। দাঁড়ান আমি একটু মিউট করে দিই। হ্যাঁ, ঠিক আছে। অলরাইট, আমরা আমাদের টপিকে চলে যাই। আচ্ছা, আজকে ৫ মিনিট না, ২ মিনিটে আজকে ব্রেকিং দ্য আইস, মানে যেটা আমি আজকে একটা প্রোফাইল দেখাবো আপনাদের ব্রেকিং দ্য আইস সেশনে। করিম বারাকাত আলী আমার সিজিআই এর কলিগ ছিলেন ইনি। মানে আমি সিজিআই জয়েন করার পরে, হ্যাঁ উনি পরে, বেশ পরে জয়েন করেছেন আর কি, করেছিলেন। তো তার প্রোফাইলটা চট করে আপনাদেরকে একটু দেখাই। করিম করিম বারকাত আলী, হ্যাঁ, probably he's from Pakistan or India, I'm not sure. তো ইনি হচ্ছে এখন ক্রাউড স্ট্রাইকের ফ্যালকন অ্যাসোসিয়েট অ্যানালিস্ট। এর আগে আমি একটু প্রোফাইলটা একটু ভালো করে দেখাই আপনাদের, দাঁড়ান। এগুলো দেখতে হবে বা আপনাকে একটু শুনতে হবে জিনিসগুলো। একটা জিনিস খেয়াল করেন, প্রথমে ওনার ব্যাকগ্রাউন্ডে খেয়াল করেন। এমবিএ, তাই না? কাপলান বিজনেস স্কুল এমবিএ করেছেন, অস্ট্রেলিয়ায় এসে এমবিএ করেছেন। তারপরে বেসিক্যালি উনি আইটিতে আমার মনে হয় একটা বড় সময় কাটিয়েছেন, বিজনেস ম্যানেজার এবং নেটওয়ার্ক অ্যাডমিন। তো সাধারণত একটা জায়গায় ১০ বছর কাজ করার পরে কিন্তু মানে ক্যারিয়ার মুভ করা বা আরেকটা নতুন ইয়েতে মুভ করা কিন্তু চারটিখানি ব্যাপার না। ইটস আ ভেরি চ্যালেঞ্জিং একটা ব্যাপার। বাট তারপরেও হি হ্যাড ডিসাইডেড দ্যাট টাইম যে আমি মুভ করব অন্য কোথাও। তারপরে দেখেন এই যে সাইবার সিকিউরিটি ইন্টার্ন, মানে সাইবার ট্রেন অস্ট্রেলিয়া, এটা একটা ট্রেনিং ইনস্টিটিউট টাইপের, মানে শুধু সাইবার সিকিউরিটি ট্রেনিংই দেয় আর কম্পিউটার সিলেবাসটা মোটামুটি ফলো করে। এই যে যেমন আমি আপনাদের যে সিলেবাসটা দেখাচ্ছি বা করাচ্ছি, এক্স্যাক্টলি এইটাই মানে তারা করায়। এবং এখানে উনি ৮ মাস ১০ মাসের একটা ট্রেনিং নিয়েছেন। এই যে দেখেন এই যে এই জিনিসগুলো করিয়েছে।
এবং এটার জন্য প্রায় $8,000 থেকে $10,000 উনি স্পেন্ড করেছেন। আমি যেটা আপনাদেরকে বলি যে একটা বাইরে সাইবার সিকিউর কোর্স ইজ রিয়েলি সুপার কস্টলি। হ্যাঁ, অনেক কস্টলি। তো আপনারা কত অল্পতে করতে পারতেছেন এটা বিদেশে এসে একটা কোর্স করতে গেলে বুঝতে পারবেন। যে হাউ হাউ ব্লেসড ইউ আর। তো যাই হোক, তারপরেও আমরা এটার ফুল অ্যাডভান্টেজটা নিতে পারছি না কেন যেন। আহ, তো যাই হোক, এটার পরে উনি এই যে সিজিআইএ খেয়াল করেন, সিজিআইএ জয়েন করলো ফেব্রুয়ারি 2021-এ। তো আমাদের টিমে জয়েন করলো। তারপরে তো ঠিক 1 বছর 7 মাসের মাথায় আবার জব সুইচ করে দেখেন ক্রাউড স্ট্রাইকে জয়েন করেছে। ক্রাউড স্ট্রাইক হচ্ছে আমাদের ওয়ার্ল্ডে যেমন সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা সফটওয়্যারের ক্ষেত্রে আমরা কি ভালো ভালো কোম্পানি যেমন মাইক্রোসফট বুঝি, রাইট? অথবা ফেসবুক, ধরেন কথার কথা সফটওয়্যার ডেভেলপমেন্টে, তেমনি সাইবার সিকিউরিটিতে বেশ ভালো ভালো অনেক টপ র্যাঙ্কিং কোম্পানি আছে ওয়ার্ল্ডে। তো ক্রাউড স্ট্রাইক হচ্ছে তার একটা। ঠিক আছে, ধরেন ক্রাউড স্ট্রাইক, কথার কথা পালো অ্যাল্টো, ফর্টিনেট, অথবা ধরেন স্প্লাঙ্ক। তো এগুলো খুবই মোটামুটি ভালো টপ ক্যাটাগরি কোম্পানি। তো দেখেন তারপরে সে সেখানে এখন ফুল টাইম অ্যানালিস্ট হিসেবে কাজ করছে। সো আমি তাকে প্রশ্ন করেছিলাম যে করিম, তুমি যে এই যে আসলা সাইবার সিকিউরিটিতে, তোমার কেমন মানে কষ্ট হয়েছে, কতবার ট্রাই করতে হয়েছে? এবং সে লিটারেলি আমাকে আনসার দিয়েছে মোর দেন 100 টাইমস। ওকে, তো প্রথমত যেহেতু অফ ট্র্যাক, একটু অফ ট্র্যাক, অফ ট্র্যাক ইন এ সেন্স ডিগ্রি হিসেবে অফ ট্র্যাক আর কি, কিন্তু ট্রেনিং ট্রেনিং করে লাইনে চলে আসছেন। কিন্তু তারপরে ওনাকে প্রায় অনেকবার ট্রাই করতে হয়েছে, অনেক রিজেকশন, অনেক ট্রাই করা, তারপরে ফাইনালি সিজিআইতে ল্যান্ড করতে পেরেছিলেন। সো এটা একটা ইন্টারেস্টিং এক্সাম্পল আমাদের সবার জন্যই, যে খুব ট্রাই করলে এবং লেগে থাকলে এবং অনেকবার ট্রাই করলে আশা করা যায় যে উই ক্যান ডু সামথিং বেটার। ওকে, সো ইন্টারেস্টিং প্রোফাইল, করিম বারাকাত আলী। অলরাইট, এটা লিঙ্কডইনটা আমি পরে দিয়ে দেবনি। আচ্ছা, আজকে আমরা একটা ইন্টারেস্টিং কনসেপ্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে হার্ডেনিং। সাথে মোশাররফের আনসারটা দিয়ে দিই যে আমি চেক করে দেখবো, হ্যাঁ, আপনার পাইথন কোড বা যেটা অ্যাসাইনমেন্ট দিয়েছেন আমি চেক করে দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, হার্ডেনিং নিয়ে একটু কথা বলি। মানে হার্ডেনিং বলতে আমরা আসলে বলতেছি যে সিকিউরিটি হার্ডেনিং। সিকিউরিটি হার্ডেনিং সিকিউরিটি হার্ডেনিং বলতে হচ্ছে যে আমরা কিভাবে আসলে সিকিউরিটিকে টাইট করব, অথবা সিকিউরিটির যে লুপহোল গুলো আছে বা প্রবলেম গুলো আছে বা দুর্বলতা আছে সেটাকে যতটা ভাবে মিটিগেট করা যায়, একটু হার্ডেন করা যায়। ওকে, তো এই হার্ডেন আমি করব কিভাবে? প্রথমত হচ্ছে হোয়াই আপনারা যখন একটা লিনাক্স সিস্টেম ইনস্টল করি, আমরা যখন একটা উইন্ডোজ ইনস্টল করি, প্রথমে কিন্তু ডিফল্ট সেটিংস থাকে। কি থাকে? ডিফল্ট সেটিংস থাকে। তো অনেক সময় ডিফল্ট সেটিংস ইজ নট দ্য অপটিমাম সিকিউরিটি সেটিংস। তো তখন আসলে কি করতে হয়, যে ডকুমেন্ট দেখে দেখে একজন অ্যাডমিনিস্ট্রেটরকে এটা হার্ডেন করতে হয়, সিকিউরিটি হার্ডেন। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আমি করব কিভাবে, কোন ডকুমেন্ট আমি ঘাটবো, অথবা কোনটাকে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে নেব, তাই না? তো তার জন্য একটা চমৎকার সাইট আছে which is called CIS control, বা দেখেন এই যে আমি, দাঁড়ান, CIS ডকুমেন্ট দিয়ে সার্চ করি। এই যে CIS সেন্টার ফর সিকিউরিটি। তো CIS এরা এরা মানে বিভিন্ন ধরনের আপনার আসলে হার্ডেন, একটু খেয়াল করেন উপরে লেখা আছে হার্ডেন ইমেজ, মানে তারা বিভিন্ন রকমের হার্ডেন ইমেজ প্রোভাইড করে, তারপর ডকুমেন্টেশন প্রোভাইড করে। এই কোম্পানিটা, যাদেরকে আমরা সহজে বলি হচ্ছে CIS বেঞ্চমার্ক। দেখেন CIS বেঞ্চমার্কে কি আছে, প্রায় 25টা ভেন্ডারের প্রোডাক্ট ফ্যামিলিজ আছে, মোর দেন 100 কনফিগারেশন গাইডলাইন আছে। খেয়াল করেছেন?
তারপরে CIS কন্ট্রোল, একটা সাইবার অ্যাটাক থেকে বাঁচার জন্য মানে একটা ওভারঅল কি কি কন্ট্রোল স্থাপন করতে হয় বা কি কি জিনিস চেক করতে হয় সেটাকে আমরা CIS কন্ট্রোল বলছি। আর CIS বেঞ্চমার্কটা অনেকটা বলতে পারেন যে ভেন্ডর প্রোডাক্ট রিলেটেড। আমি একটা PDF দেখালেই আপনি বুঝতে পারবেন। বাই দ্য ওয়ে, আমরা CIS কন্ট্রোল আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড, এই যে CIS কন্ট্রোল V8, এটা আপনি ডাউনলোড করে নেবেন। তো সাধারণত অনেক সময় অফিসিয়াল ইমেইল চায়, তো অফিসিয়াল ইমেইলের জন্য আমরা ইউজ করব, মনে আছে আপনাদের, টেম্প মেইল অথবা 10 মিনিট মেইল। এই যে এখানে যে মেইলটা আসবে, এরকম একটা মেইল আসবে, এটাকে কপি করে নেবেন। এই যে এটা দিয়েও কপি করা যায়। কপি করে এই যে ডাউনলোড CIS কন্ট্রোলে এখানে একটা মানে নাম, লাস্ট নেম, অর্গানাইজেশন একটা দিয়ে দিবেন এবং এখানে এই যে ওই ইমেলটা দিয়ে দিবেন। দিয়ে এই যে ডাউনলোডে ক্লিক করলেই এই ইমেলে 5 মিনিট পরে আপনার ওই ডকুমেন্টের ডাউনলোড লিঙ্কটা চলে আসবে। তো আমি একটু আগে ডাউনলোড করেছি একটা, এই যে ওটাই আমি ডাউনলোড করেছি একটু আগে, যেটা আপনাদের সাথে এখনই আমি শেয়ার করে দেবনি। একটু দেখেন আগে CIS কন্ট্রোলটা দেখেন। তো CIS ক্রিটিক্যাল সিকিউরিটি কন্ট্রোলটা কি বলেছিলাম, একটা কোম্পানিতে আপনি কি কি ধরনের মানে সিকিউরিটি কন্ট্রোল প্লেস করবেন। এখন ধরেন এক একজন এক এক কথা বলবে। একজন আপনার বস হয়তো বা বলতেছে এটা, আপনার সিনিয়র একজন বলতেছে এটা, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করতে চাইতাম, তাহলে এই ধরনের ডকুমেন্টসকে আমাদের কি করতে হবে, ফলো করতে হবে। দ্যাট ইজ দ্য বটম লাইন। তো এখানে দেখেন ডকুমেন্টেশন গুলো, আমি একটু নিচের দিকে আগাই। নিচের দিকে আগালেই দেখা যাবে, মিনিট, এই যে দেখেন, মানে এই এখান থেকেই প্রথমে যে এস্টাবলিশ এন্ড মেইনটেইন এ সফটওয়্যার ইনভেন্টরি, আপনার পুরো কোম্পানিতে কি কি সফটওয়্যার মানে আছে বা চলে সেটার কি আপনার একটা ইনভেন্টরি লাগবে আইডেন্টিফাই করার জন্য। এটার সিকিউরিটি ফাংশন হচ্ছে আইডেন্টিফাই। তারপরে কি কি অথরাইজ সফটওয়্যার সাপোর্ট করে সেটার একটা লিস্ট লাগবে। ওকে, মানে এইসব কিছু না হলে আমরা কিভাবে মানে আমাদের পলিসি সাজাবো বলেন তো। তো সেই জন্য আগে লিস্ট গুলো লাগে। তারপরে আনঅথরাইজ সফটওয়্যারের একটা লিস্ট থাকতে পারে, ওই যে যেমন টর ইউজ করা যাবে না বা কথা কথা ইউটিউবই চালানো যাবে না, সেই পলিসিও আপনি করতে পারেন যে অফিসে কোনো ইউটিউব চলবে না। এটা এক সময় ছিল বুঝছেন, 10-12 বছর আগে মানে কিছু কিছু কোম্পানিতে ছিল ইউটিউব একদম ব্লক করা ছিল। যাই হোক, তো এখানে মানে খুবই আপনার এই যে ডাটা প্রোটেকশনের জন্য আপনি কি কি করবেন। ডাটা প্রোটেকশনের জন্য একটা ডাটা ম্যানেজমেন্ট প্রসেস লাগবে, একটা ডাটা ইনভেন্টরি লাগবে। অন্তত হাই লেভেল যখন আপনি জানবেন, তখন অন্তত এটা দিয়ে গুগল করলে আপনি বাকি ইনফরমেশনটা পেয়ে যাচ্ছেন। ধরতে পারছেন না ব্যাপারটা? অথবা আপনি বসে, আপনি তো অ্যাজ এ সিসো অথবা সিকিউরিটি ম্যানেজার, তো আপনি ধরে ধরে চিন্তা করতে পারেন যে আমাদের বাজেটের মধ্যে আমরা কি কি জিনিসগুলো ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের সাইবার সিকিউরিটি হাইজিনটাকে স্ট্রং করার জন্য। ধরতে পারছেন ব্যাপারগুলো তো? তারপরে ধরেন এন্ড ইউজার ডিভাইসকে আমরা এনক্রিপ্ট করতে পারি কিনা বা দরকার আছে কিনা, বা এই দেখেন উইন্ডোজ বিট লকার কি, এনাবল আমাদের অবশ্যই করতেই হয়। যদি এটা না হয় তাহলে ধরেন ল্যাপটপটা হারিয়ে গেল, তখন বিট লকার কি যদি না থাকে বাইপাস করা যায় ইজিলি, তাই না? তারপরে বিট লকার কিটা থাকলে অনেকখানি স্ট্রং ব্যাপারটা থাকে। তারপরে ধরেন একটা সার্ভার, একটা খুবই খুবই সেন্সিটিভ সার্ভার, তো ডেফিনেটলি সেটা আপনাকে এনক্রিপশন করে রাখবেন কিছু কিছু সেন্সিটিভ জিনিসপত্র। তো এগুলো সবকিছুই কিন্তু আমাদের সাইবার সিকিউরিটির যে মানে ওভারঅল CIS কন্ট্রোল আমরা এই ডকুমেন্টের উপরে করতে পারি। এনি কোয়েশ্চেন? মানে অন্তত বুঝতে পারছেন তো যে কোথায় মানে এটা কখন কাজে লাগে, যখন পুরো একটা ওভারঅল আপনি কন্ট্রোল স্থাপন করতে চাচ্ছেন আপনার আইটিতে, আমরা সিকিউরিটির মানে জিনিসপত্র অ্যাপ্লাই করব আর কি। ঠিক আছে? মানে ধরেন কথার কথা, আপনি যদি চট করে মনে করেন যে আমি অ্যান্টিভাইরাস ইনস্টল করব আর ফায়ারওয়াল ইনস্টল করব, এটা তো সবাই জানে, সবাই মানে
প্রথমত এটাই মনে হয়, রাইট? কিন্তু তার বাইরে দেখেন কত কিছু আছে। আমি এটাই বলতে চেয়েছি যে আপনার একটা ভালো ডকুমেন্টেশন এবং স্ট্যান্ডার্ড ডকুমেন্টেশন থাকলে ইউ ক্যান ওয়ার্ক অন ইট। আপনি এটার উপরেই আপনি চমৎকার পলিসি করতে পারেন। আপনি আপনার বসের সাথে একটা ব্রেন স্টর্মিং, আপনার টিমের সাথে ব্রেন স্টর্মিং করে আপনি বলতে পারেন যে আসো আমরা এগুলো নিয়ে কাজ করব। আমরা এগুলোর উপরে আলাদা আলাদা পলিসি বানাবো, এটার উপর আলাদা আলাদা ডকুমেন্টেশন আমি বানাবো, বানিয়ে আমরা এটাকে ডিপ্লয় করব। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসি হচ্ছে যে আমাদের সিআইএস এর উপরে স্পেসিফিক, মানে ধরেন লিনাক্স এর উপরে বা উইন্ডোজ এর উপরেও কিন্তু ডকুমেন্টেশন আছে, মানে পার্টিকুলার প্রোডাক্টের উপরে ডকুমেন্টেশন আছে। তো ওটা কিভাবে আমরা খুঁজবো? সিআইএস কিভাবে খুঁজবো, ওটা কোথায় যে আছে? দেখি, কোথাও না কোথাও পেয়ে যাব। আম, এই যে দেখেন এই পেজটাতেই আছে। এই যে আপনার আপনার অফিসে কথার কথা অ্যাপেলের প্রোডাক্ট চলছে, তো অ্যাপেলের প্রোডাক্ট কে বা অ্যাপেলের ম্যাকবুকটাকে কিভাবে আমরা হার্ডেন করতে পারি। তারপরে সেন্টওএস লিনাক্স চলছে, কথার কথা। তারপরে আমাদের কালি লিনাক্সই চলছে মনে করেন। তাহলে আমি কোনটা ডকুমেন্টটা ডাউনলোড করবো, এটা না? ডিবিয়ান লিনাক্স। আচ্ছা, এটাকে কপি করি, না হলে আমি পরে ভুলে যাব। এখানে থাকুক। আহ আচ্ছা, হ্যাঁ, ডিবিয়ান লিনাক্স এখানে ক্লিক করি, তারপরে ডাউনলোড দ্য বেঞ্চমার্ক। এবং এইটা দেখেন, এই ভার্সনগুলোর জন্য আপনাকে সাজেস্ট করবে কি করতে হবে, কি হার্ডেনিংটা আমরা করব। তাহলে ডাউনলোড দ্য বেঞ্চমার্ক দেবেন, ওই একই একই ওয়ে। এখন ফর্ম ফিল আপ করে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার কাছে ডাউনলোড করাই আছে, এর আগের ব্যাচে যখন নিয়েছিলাম তখন এই দুটো আমরা এই যে ব্যাচ 2 তে ডাউনলোড করে রাখছিলাম আমরা। তাহলে একটা ডাউনলোড করে দেখাই। ডাউনলোড, আচ্ছা দুটোই ডাউনলোড করি। আমি সরাসরি আপনার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, হ্যাঁ। পরে আপনি আপনার মতো করে আবার ডাউনলোড করে নিয়ে নতুন কিছু। তো দেখেন ডেবিয়ান লিনাক্সে, তার মানে কি এটা একটা লিনাক্সের জন্য, ডিবিয়ান বেসড লিনাক্সের জন্য আপনি কিভাবে হার্ডেন করব, এখানে দেখেন সব ডিটেইল সবকিছু আছে। তোমাকে কি কি করতে হবে, সেপারেট পার্টিশন রাখবা, তুমি এটা চেক করবা, এনশিওর করবা যে এআইডি ইজ ইনস্টলড, এটা ইনস্টল করা আছে কিনা। তো এটা কেমনে করব, এটা ক্লিক করেন আপনি, এই যে বলেই দিচ্ছে যে আপনি কিভাবে চেক করবেন এটা। টি প্যাকেজ মাইনাস এস এআইডি, এটা ইনস্টল আছে কিনা। আর এটা যদি ইনস্টল না থাকে, আপনি অডিট করলেন এটা ইনস্টল আছে কিনা, যদি না থাকে তাহলে কি করতে হবে, এপিটি ইনস্টল এআইডি কমন, তারপরে ইনিশিয়ালাইজ করে দিতে হবে। ওকে, তার মানে দেখেন এটাকে আমরা অডিট ডকুমেন্টও বলতে পারি। ওকে, ইমাজিন করেন যে বস আপনাকে বললো এই আমাদের তো একটা লিনাক্স সার্ভার আছে নতুন কিনেছি, অথবা চলতেইছে মনে করেন অনেক দিন থেকে। অ্যাজ এ সিকিউরিটি অ্যানালিস্ট আপনাকে বললো যে তুমি এটাকে একটু সিকিউরিটি হার্ডেনিংটা চেক করে দেখো তো, অথবা সিকিউরিটি হার্ডেন করে দাও। তখন আপনি এই ডকুমেন্টেশন নিয়ে বসবেন, রিসার্চ করবেন কি কি আমাদের করা উচিত, কি কি সবচেয়ে টপ মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আমরা অ্যাপ্লাই করতে পারি। অনেক কিছু আছে যেগুলো আপনার রিমিডিয়েট করতে হবে না, এটা হয়তো রিলেটেড না। আপনার মনে করেন একটা ওয়েব সার্ভারই চলতেছে কথার কথা, তাহলে সার্ভার রিলেটেড কি কি টিউন করা যায়, তো আপনি সেটা সূচিপত্র থেকে দেখে নেন যে আমি ওই রিলেটেড জিনিসপত্র শুধু ফিক্স করব বা ওই ধরনের জিনিসপত্র শুধু চেক করব। আপনার ধরেন এসএসএইচ একটা সার্ভার চলছে, তাহলে এসএসএইচ রিলেটেড এই জিনিসগুলো আপনি চেক করবেন। পয়েন্টটা ধরতে পারছেন নিশ্চয়ই, মানে সিনারিও সবসময় চিন্তা করবেন যে হাউ আই ক্যান অ্যাপ্লাই দিস ইন রিয়েল লাইফ, আমি রিয়েল লাইফে কেমনে অ্যাপ্লাই করবো সেটা ইম্পর্টেন্ট। এসএসএইচ সার্ভার চলতেছে, ইম্পর্টেন্ট ওয়ান, তখন সেগুলো ঠিক মতো লগ রাইট করছে কিনা, তাই না? এই যে কনফিগ ফাইলে কোনটা এডিট করা উচিত, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন কেমনে কি করা যায়, এভরিথিং আপনাকে সাজেস্ট করবে। ঠিক আছে, এই দেখেন এই যে লগ লেভেল সেট করা। তো এটা আসলে হেভিলি সিকিউরিটি ইঞ্জিনিয়ারদের কাজ,
নট নেসেসারিলি সিকিউরিটি অ্যানালিস্টের কাজ, কিন্তু ওই যে বললাম যে জানা থাকলে ভালো। কারণ আপনার কপাল খারাপ অথবা ভালো হইলে তো অনেক কিছু নিয়েই কাজ করতে হবে। স্পেশালি বাংলাদেশে আমরা তো জানি যে একাই 100 লেভেলের কাজ করা লাগে, তাই না? সো এনি কোয়েশ্চেন সো ফার এটুকুতে? এনি কোয়েশ্চেন সো ফার এটুকুতে? হ্যাঁ, একজন বলছেন অল ইন অল, অ্যাবসলিউটলি। এবং অল ইন অল এবং আমাদের কিছু আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ডকুমেন্টেশন কি হইতে পারে সেটা। এবং আরো অনেক মজার ব্যাপার কি জানেন, যে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের, আমরা ভবিষ্যতে দেখব, আমরা টেনেবল আছে না, বিভিন্ন ভালনারেবিলিটি ম্যানেজমেন্ট সিস্টেম আছে, তো সেগুলোতে না সিআইএস বেঞ্চমার্কের টেমপ্লেটই থাকে। ওই টেমপ্লেটটা আমরা ইম্পোর্ট করে রান করে দিই, তখন সে ওই টেমপ্লেট অনুযায়ী চেক করে আমাদেরকে রিপোর্ট দেয়। বুঝছেন, মানে সিআইএস বেঞ্চমার্কটা এতটা পাওয়ারফুল বা এতটা আসলে অ্যাকসেপ্টেবল ফর ডিফারেন্ট কোম্পানিজ অথবা ডিফারেন্ট ভেন্ডর প্রোডাক্টস। তো আমি আপনাদের শেয়ার করে দেব, একটু দেখবেন, ওপেন করে লিঙ্কগুলো সাজিয়ে গুছিয়ে রাখবেন। দ্যাটস দ্য থিং। আচ্ছা, আমরা এখন আর একটা নতুন টপিক লিখি, এসি, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং শব্দটা আপনারা সবাই জানেন, চেনেন। তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে আসলে অনেক ধরনের ইনফরমেশন নেওয়া থেকে শুরু করে অনেক ধরনের ম্যালিশিয়াস সফটওয়্যার পাঠানো, সেগুলোতে ক্লিক করে তারপরে কমান্ড অ্যান্ড কন্ট্রোলের সাথে এস্টাবলিশ করা, দেন র্যানসামওয়্যারের 99%ই দেখা যাচ্ছে যে র্যানসামওয়্যারের ব্যাপারটা আসলে ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে আপনার লিঙ্কের মাধ্যমে কোনো সফটওয়্যার ডাউনলোড করে নেওয়া, করে রান করানো, এগুলোর মাধ্যমে ঘটে থাকে। সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা একটা বড় রোল প্লে করে। আচ্ছা, তো আমরা ঠিক গত সপ্তাহেই একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল। আপনাদের আপনাদের মনে আছে কিনা যে এখানে মনে হয় কি করেছিল, সম্ভবত অর্পা করেছিল। আচ্ছা, আপনাদের এই মেসেজটা সম্পর্কে একটু মনে আছে কি? এটা এটা দেখেন তো। আচ্ছা, অর্প আপনাদেরকে একটা মেসেজ দিয়েছিল যে ও হচ্ছে এক্সট্রা সেশন নেবে। তো রাইট ইউর নেম, ফোন নাম্বার এন্ড ইমেল ইন দিস ডকুমেন্ট, সেন্ড ইট টু মাই টেলিগ্রাম ইনবক্স। তো এইটাতে যারা যারা আসলে রেসপন্স করেছেন, ওকে, যারা যারা মোটামুটি রেসপন্স করেছেন, তো ধরে নেন যে আপনাদের ইনফরমেশন বা আপনাদের অ্যাকাউন্ট হিসেবে যদি চিন্তা করেন, অ্যাকচুয়ালি ইউ আর সর্ট অফ হ্যাকড, ওকে, অথবা আপনার পার্সোনাল আইডেন্টিফাইবল ইনফরমেশনটা লিক হয়ে গেছে, ওকে, পিআইআই যেটা আমরা বলি, পার্সোনাল আইডেন্টিফাইবল ইনফরমেশন। তো এই ব্যাপারটা কিভাবে ঘটেছে এবং কিভাবে এটা আসলে করেছে, আমাদেরই একজন টিম মেম্বার করেছে এই জিনিসটা, বাট এটা কিভাবে করেছে এটা নিয়ে একটু ব্রিফ করবে আপনাদের ক্লাস ক্যাপ্টেন বিনতে আনসারি শান্তনা। সো ইয়েস, বিনতে আনসারি, ক্যান ইউ হিয়ার মি? আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তো বিনতে আনসারি, এখন আমাদের সাথে শেয়ার করেন যে হোয়াট ওয়াজ ইউর প্ল্যান, এবং এটা আসলে কেন আনঅথরাইজড বা কেন এটা করা উচিত ছিল না। টেল আস একটু জোরে। জি স্যার, এখন শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে। ওকে, সো ইনিশিয়ালি প্ল্যান ছিল আমাদের গ্রুপের ইন্টারনাল একজন মেম্বারকে অ্যাজ আ ইনসাইডার থ্রেট, অর্পা সেক্ষেত্রে ভলান্টিয়ার করলো। সো অর্পার মাধ্যমে আমরা গ্রুপেরই কোনো ইনফরমেশন যেটা অ্যাকচুয়ালি লেজিটিমেট লাগতে পারে, ফর এক্সাম্পল এক্সট্রা সেশনের জন্য 50% ভোট ইয়েস ছিল। সো এটা নিয়ে একটা স্টেপ আসবে, এটা খুবই নর্মাল এন্ড মোটেও সাসপিশিয়াস না, স্পেশালি যদি আমাদের ইন্টারনাল কোনো মেম্বার বলে থাকে। বাট এক্সট্রা সেশন নেওয়া
অথবা এক্সট্রা কোনো কিছু অর্গানাইজ করা, এটা প্রথমত স্যারের অথরিটিতে পড়ে, আর দ্বিতীয়ত যদি এক্সিকিউট করতে হয় আর অ্যানাউন্স করতে হয় তাহলে ক্লাস ক্যাপ্টেনের অথরিটিতে পড়ে। কারণ র্যান্ডমলি কিন্তু কাউকে সিলেক্ট করে বলা হয় না যে কাজটা তুমি করো, কারণ এখানে গ্রুপে সবাই সমান। সো যদি এরকম কিছু হতো তাহলে ডেফিনেটলি কোনো না কোনো অপরচুনিটি দেওয়া হতো। সো প্রপার অ্যাকচুয়ালি ভেরিফিকেশনের দরকার ছিল। প্লাস আমাদের কারোর এখানে কোনো মেসেজ পিন্ড না, মানে এটা যদি ইম্পর্টেন্ট হতো ডেফিনেটলি কিন্তু পিন্ড হতো প্রথমত। দ্বিতীয়ত যদি এটা অ্যাকচুয়ালি মানে ধরাও হইতো যে না ঠিক আছে ভেরিফিকেশন মানে ওরকম পিন্ড না, মোটামুটি ইম্পর্টেন্ট, তাও অ্যাটলিস্ট রিঅ্যাক্ট থাকতো, কারণ যথেষ্ট ইম্পর্টেন্ট আই মিন টপিকটা যদি আমরা হিসাব করি মানে চিন্তা করি। সো এখানে কিন্তু আমাদের কারোর রিঅ্যাক্ট নেই, মানে স্যারের রিঅ্যাক্ট নেই, আমাদের রিঅ্যাক্ট নেই। সো বাই এনি চান্স এখানে কোনোভাবেই সম্মতি দেওয়া হয়নি জিনিসটা। আচ্ছা, অর্পা কি ক্লাসে আছে? জি স্যার। আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা, যাই হোক, আমি আমি আগে এটার আউটপুটটা একটু দেখাই। হ্যাঁ, যে আমরা এটা কেমনে করলাম সেটা তো আমি দেখাবোই এখনই, কিন্তু আমরা একটু দেখে নেই যে আসলে কে কেমন রেসপন্স করেছে এটাতে। ওকে, সো এইটা আমি, আচ্ছা আমি একটু দেখে নেই, একটা মিনিট, আমি একটু খুঁজে নিচ্ছি ইনফরমেশনটা। হ্যাঁ, খুঁজে নিয়েছি, পেয়েছি। আমি আবার শেয়ার করছি স্ক্রিন। ইয়েস, বিদ্যাশ্রী, আপনি কন্টিনিউ করার আগে আমি একটু দেখাই দিই। তো আমরা এটাকে ক্যাপচার করার জন্য ক্যানারি টোকেন নামে একটা একটা মানে একটা ইন্টারেস্টিং জিনিসের হেল্প নিয়েছি। এবং একটু খেয়াল করেন যে আমরা এই সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি, মানে রেসপন্স পেয়েছি, এবং একদম ম্যাপ আকারে দিয়ে দিছে। এবং ডেফিনেটলি বাংলাদেশ থেকে বেশি হবে, তাই না? বাংলাদেশ থেকে যে এতগুলা, তারপরে ডেফিনেটলি ইন্ডিয়া থেকে একজন, অথবা ইন্ডিয়াতে যদি ভিপিএন ইউজ করেও কেউ করে তাহলে ইন্ডিয়ার এটা আসছে। তারপরে এই যে দেখেন আমাদের হাঙ্গেরিতে বা সোফার জার্মানিতে এখান থেকে অনেকগুলো, ফিনল্যান্ডের এখান থেকে, সাউথ কোরিয়াতে একজন আছেন। সো এবং অস্ট্রেলিয়ায়, মানে আমিও করেছি ওকে টেস্টের জন্য। সো দেখেন আমারটাও আসছে, এই যে মেলবোর্ন, রাইট? এবং কোন আইপি থেকে, এই আইপিটা বের করলেই আমরা মোটামুটি বুঝে যাব যে সে আসলে কোন আইপির এগেনস্টে, সরি কোন আইএসপির সাথে কানেক্টেড আছে সোফার। তো এটা, এবং এই যে দেখেন আইআইনেট মানে এটা হচ্ছে আমার আইএসপি। তো আমি যদি আইআইনেটে এখন এই আইপিতে সেই সময়টায় কে কানেক্টেড ছিল, আমি যদি অ্যাজ এ গভর্নমেন্ট অথরিটি আমি যদি মানে তাদেরকে বলি, আমরা কিন্তু ইজিলি কি বের করে ফেলতে পারবো না, মানে হু ওয়াজ দ্য পারসন। সো ব্যাপারটা অনেকটা এরকম। হ্যাঁ বিদ্যাসাগর, তারপরে তারপরে কি করা হলো? জি স্যার, তারপরে সবাই এটা লেজিটিমেট ধরে উইদাউট ভেরিফিকেশন, বাট একজন খুব ভালো মতো কোশ্চেন করছিলেন, তবে এরকম ফাইল নেম কোনো প্রফেশনাল জায়গা থেকে আসে না অ্যাকচুয়ালি, এটা একটা কি পয়েন্ট ছিল। কিন্তু আমাদের ক্যানারি টোকেন ট্রিগার হচ্ছিল না বাই দ্যাট টাইম, কারণ অ্যাকচুয়ালি সার্ভিসটা ফ্রি, তো মাঝে মাঝে একটু প্রবলেম করে। সো এই তো। আচ্ছা, হ্যাঁ, তো সেটাই তো, এইটা একটা আমাদের একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল যে চট করেই এখান থেকে আমরা কি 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 জিনিস তাহলে শিখলাম। যে ইনসাইডার থ্রেড বলে একটা কনসেপ্ট আছে, যে গ্রুপের মধ্যে কেউ হয়তো মানে মানে কেউ হয়তো বা রাগ করেই হোক, তার চাকরি চলে গেছে, অথবা বসের কোনো একটা ঝাড়ি খেয়েছে, মন খারাপ, মেজাজ খারাপ হয়ে গেছে, সে একটা কোনো ধ্বংসাত্মক কিছু করতে যাচ্ছে, ইউজিং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অর ইউজিং এনিথিং। সো এইভাবে চিন্তা করেন যে এটাই ছিল সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল। খুবই স্বাভাবিক, না জানলে আমিও ক্লিক করতাম, তাই না? হঠাৎ করে, বা এই ধরনের যদি কেস আগে আমাদের এক্সপিরিয়েন্স না হয়ে থাকে, মোরলেস আমরা খুব কুইক রেসপন্স করি। তবে এটা ঠিক, যখনই আপনার কাছে আরেকটা জিনিস বিদ্যাসারি বলতে ভুলে গেছেন আপনি, যে নেম ইমেল পর্যন্ত ঠিক আছে, কিন্তু আমি যখনই আসলে ফোন নাম্বার চাইবে, একটা জিনিস খেয়াল করেন, ওয়েবিনারের জন্য বা একটা একটা কি বলা যায় এটাকে, মানে
অনলাইন ইভেন্টের জন্য কিন্তু ফোন নাম্বার ইজ নট রিকোয়ার্ড। এবং নাম আর ইমেলটা যতটা না সেন্সিটিভ, আমার মনে হয় ফোন নাম্বারটা একটু বেশি সেন্সিটিভ, বিকজ ফোন নাম্বার পেলে অনেক কিছুই আসলে করা যায় আর কি, বা অনেক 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 ঝামেলা করা যায়। সো এই ছিল সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল, যেটা আমরা প্রতিটা গ্রুপেই সাধারণত করে থাকি। একজনকে ইনসাইডার থ্রেট হিসেবে আমরা বানাই এবং সে তারপরে বিভিন্ন রকমের মানে এক্সপেরিমেন্ট করে আর কি গ্রুপে, এবং তার কেপিআই বা তাকে বলাই থাকে যে তুমি সর্বোচ্চ যত বেশি পারবা তত তোমার আসলে সাকসেস। ওকে, সো ওয়েল ডান এটা পারফর্ম করার জন্য বিদ্যাসাগর এন্ড অর্পা। এখন আমি দেখাবো যে এটা কিভাবে করা যায়, মানে আমরা কিভাবে এটা করতে পারি। আমরা কিন্তু অফিসেও এটা এটা অ্যাজ এ প্র্যাকটিস অথবা সচেতনতার জন্য অথবা সাইবার ফিশিং টেস্টের জন্য আপনি করতে পারেন। কিভাবে? ওই যে ক্যানারি টোকেন এটা দিয়ে সার্চ করবেন, ক্যানারি টোকেনসে চলে যাব। এই যে ক্যানারি টোকেনে আপনি টোকেন সিলেক্ট করতে পারবেন যে আমি কি ধরনের টোকেন তাকে দিব। তো সাধারণত ওরা যেটা করেছিল যে একটা ওয়ার্ড ডকুমেন্ট করেছিল, তাই না? আপনি ওয়ার্ড ডকুমেন্ট করতে পারেন, এক্সেল ডকুমেন্ট করতে পারেন, আপনি একটা কিউআর কোড ফেক টাইপের একটা ওই যে ফ্রি ওয়াইফাই টাইপের মানে লিখে কিউআর কোড দিয়ে আপনি এটা নিয়েও কিছুটা কাজ করতে পারি আর কি, তাই না? তো অনেক কিছু আছে, এই যে পিডিএফ ডকুমেন্ট আছে। তো আমরা একইভাবে ওয়ার্ড ডকুমেন্টই করি। এখানে একটা ইমেল অ্যাড্রেস, মানে আমি আমার ইমেল অ্যাড্রেস দিব। আচ্ছা, সমস্যা নাই, দেই। মানে আমার এখানে আসবে আর কি। আর এটা সম্ভবত যে কোনো একটা লোকাল পাথ দিয়ে দিলেই হবে। ক্রিয়েট মাই ক্যানারি টোকেন, ব্যাস, এই যে অ্যাক্টিভ হয়ে গেল। তারপর ওয়ার্ড ফাইলটা ডাউনলোড করব। এই যে ওয়ার্ড ফাইলটা আসলো, সাধারণত এটা রিনেম করলেও হওয়ার কথা, আই এম নট শিওর যে কেন হলো না, তবে রিনেম করেও আপনারা দেখতে পারেন। তো এটা আবার একটু শেয়ার করি আমাদের সাথে। এখন আপনি এটা সুন্দর করে মেইল করবেন না কি গল্প করে দিবেন সেটা আপনার ব্যাপার, বুঝছেন তো? তারপরে এটা আমরা দিয়ে দিলাম গিফট। তো এখানে এখানে একটু এখন ক্লিক করেন তো, আমরা দেখি কেমন আসলো। এই যে ম্যানেজ দিস টোকেন, আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি রেসপন্স পেয়ে যাব। তো একটু আমরা ফাইলটা একটু ওপেন করি কয়েকজন, আমরা এখানে দেখতে পাবো যে ট্রিগার্ড হয়েছে কি হয়নি। টেলিগ্রাম থেকে একটু ওপেন করেন প্লিজ, ওপেন করে কিছু একটা লিখে সেভ করেন বা কিছু একটা করেন, আমরা টেস্ট করি এটা কাজ করছে কিনা। যে দেখেন আমাদের ট্রিগার হয়েছে 2বার, রাইট? তাহলে ব্যাস, আর লাগবে না, 4টা ট্রিগার হয়েছে। আমরা এখন দেখি যে আমরা কোথায় থেকে ইনফরমেশন পেলাম। তো এখানে ক্লিক করি, দেখেন যে বিডি থেকে একজন ক্লিক করেছেন এবং তার আইপিটাও আমরা পেয়ে গেছি, এই যে 103.142.93.2। তো এই আইপি দিয়ে যখন আমি ডিটেল আরো দেখতে যাব তখন আমি পেয়ে যাব একজন নরসিংদী থেকে করেছেন, এবং আপনার এই যে অর্গানাইজেশনটাও আসছে এখানে সোফার, এবং আইপিটাও আসছে। সো এবং এখানে ম্যাপও আসবে, এটা হয়তো বা এখন আসছে না, কিন্তু ম্যাপও দেখাবে। একজন রাজশাহী ডিভিশনের নওগাঁ থেকে করেছেন। তো হোপফুলি মোটামুটি বুঝতে পেরেছেন যে হাউ ইট ওয়ার্কস। ঠিক আছে, আমার ইমেল অ্যালার্ট, আমার ইমেলেও কিন্তু মানে চলে গেছে সব ইনফরমেশন গুলো। আপনি যদি দেখেন, এই যে ক্যানারি টোকেন ট্রিগার্ড, এই যে আমি এখানে দেখতে পাচ্ছি সোর্স আইপি হচ্ছে এটা। আমি যদি আইপি ইনফোতে যাই, আইপি ইনফো,
আহ, প্রচুর আইপি ইনফো সাইট আছে, যে কোনো একটা ওপেন করলেই হয়। এই যে এটা বেশ ভালো, ipinfo.io। এখানে এসে এন্টার দিই, এই দেখেন রাজশাহী ডিভিশনের, এবং আমি দেখতেও পেলাম যে ও আচ্ছা, স্কাই ইনফো অনলাইন, মানে এআইএসপি আন্ডারে আছে আর কি ইউজারটা। এখান থেকে মোটামুটি বোঝা যায় আর কি। ঠিকানাও আছে, কালীতলা সাবান ফ্যাক্টরি। উপস, আচ্ছা, ঠিক আছে, নাইস। তো হোপফুলি হ্যাঁ 10 মিনিটস ইমেল করতে পারেন, কোনো সমস্যা নাই। 10 মিনিটস ইমেল দিয়েও ওখানে নিতে পারেন ইনফরমেশন। তো এটা একটা ফিশিং টেস্ট হিসেবেও করতে পারেন আপনি, মানে ফিশিং টেস্ট মানে ধরেন আপনার একটা টোকেন তৈরি করে একজন মেল দিয়ে দিল আর কি, যে এখানে ক্লিক করো বা এই ডকুমেন্টটা ওপেন করো, এখানে তোমার বোনাস ইনফরমেশনটা আছে। ওকে, বোনাস ইনফরমেশন, বা ধরেন ঈদের আগে আগে যদি এটা করা যেত তাহলে ভালো হতো। ঈদের আগে আগে বলে দিতেন যে বোনাস ইনফরমেশন আছে, তোমরা তাড়াতাড়ি ওপেন, মানে এটা ওপেন করে এইচআর এ রিপ্লাই দাও সামথিং। তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এই হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং একটা ডেমো। আমরা ভবিষ্যতে আরো দেখব যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা কি কি টুল দিয়ে করা যায়। তো আমরা একটা স্পেশাল ফ্রেমওয়ার্ক ইউজ করব, বিফ ফ্রেমওয়ার্ক। তো যেটা আমাদেরকে ব্রিফ ফ্রেমওয়ার্কটাও বিদ্যাসারই দেখাবে কিভাবে লাইভ লাইভ আপনার, মানে লিঙ্ক পাঠিয়ে আপনার কাছ থেকে ইনফরমেশন নিয়ে নেওয়া যায়, ফোনের ইনফরমেশন, লোকেশন ইনফরমেশন, এই ধরনের অনেক অনেক কিছু করা যায় এই ফ্রেমওয়ার্কটা দিয়ে, বিফ ফ্রেমওয়ার্ক। ওকে, বিফ মানে ব্রাউজার এক্সপ্লয়টেশন ফ্রেমওয়ার্ক। তো বিফের কিন্তু টুল কালিতেও আছে, কিন্তু আমরা একদম লাইক অরিজিনাল সার্ভার থেকে কেমনে করে সেইটা দেখব। ওকে, ঠিক আছে। তার মানে কি দাঁড়ালো, যে চট করে যদি কেউ পার্সোনাল আইডেন্টিফাইবল ইনফরমেশন চায়, তখন আমাদেরকে দুইবার ভাবতে হবে যে আমি দেব কি দেব না। আমার এই ইমেলটার মানে বিহেভিয়ারাল ব্যাপারটা চিন্তা করবেন সবসময়, যে এই মেইলটা আসছে, এটা বিহেভ কেমন করছে, এটা প্রপার অথরিটি থেকে আসলো কিনা, লেজিটিমেসি কেমন, তার উদ্দেশ্য কি, কি কি ধরনের ইনফরমেশন চাচ্ছে, এই ইনফরমেশনটা আদৌ কি মানে আমার জন্য দেওয়াটা ওয়াইজ হবে কিনা। এই ব্যাপারগুলো আমরা সবসময় চিন্তা করব, এটা ইমেল সিকিউরিটির একটা অংশ। আর আমি যেটা বলি, যে যখনই আমরা একটা মেইল পাবো, যখনই কোনো কিছুতে রিপ্লাই দিব, তখনই চিন্তা করতে হবে এসটিআর বলে একটা কনসেপ্ট, সেটা হচ্ছে স্টপ, থিঙ্ক অ্যান্ড রিয়াক্ট। প্রথমেই হচ্ছে স্টপ, আমি স্টপ করব, সাথে সাথে রিপ্লাই দিব না। তারপরে একটু চিন্তা করব যে হোয়াট টু ডু, তাই না? তারপরে হচ্ছে রিয়াক্ট। তো এই হচ্ছে মোটামুটি ইমেল রিপ্লাই বা যে কোনো একটা সাইটে, একটা ফিশি সাইটে ক্লিক করার আগে আমরা এসটিআর মেথড অ্যাপ্লাই করব। ঠিক আছে, তো থ্যাংক ইউ বিন্দাসারি, ইউ ক্যান লিভ ইফ ইউ ওয়ান্ট। আমরা কালকে চাইলে 15-20 মিনিটে বিফ ফ্রেমওয়ার্ক দেখে নিতে পারবো। জি স্যার, শিওর, থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এটা নিয়ে সোফার কোনো কোশ্চেন নাই তো, না? একদম একদম সহজ এবং ইন্টারেস্টিং এক্সাম্পল ছিল। আচ্ছা, ফাইন। তাহলে আমরা ইন্ট্রোডাকশন দেখলাম, হার্ডেনিং দেখলাম, হার্ডেনিং এর ডকুমেন্টেশন গুলো দেখলাম, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বললাম। তো ইনসাইডার থ্রেটটা আপনারা তো বুঝলেন, যে ইনসাইডার থ্রেটটাও কিন্তু খুবই খুবই মানে এটা সহজে ধরা যায় না, মানে সহজে বোঝাও যায় না। এটা অনেকটা বিহেভিয়ারাল অ্যানালাইসিস করে আমরা ধরার চেষ্টা করি আর কি। বা অনেক সময় ডিএলপি সিস্টেমের নাম শুনেছেন কি? ডাটা লিকেজ প্রোটেকশন। তো অনেক ডিএলপি সফটওয়্যার আছে যেগুলো দিয়ে এগুলো কন্ট্রোল করা যায়। ধরেন আপনি
খুব হাই অ্যামাউন্টের কিছু আপলোড করছেন আপনার পার্সোনাল ড্রাইভে বা গুগল ড্রাইভে, অথবা সেনসিটিভ কোনো ডাটা বা ইনফরমেশন, কোনো একটা ডকুমেন্ট ফাইল আপনি অন্য একটা জায়গায় ইমেল করছেন আউটসাইডারে, যেটা নর্মালি করার কথা না। তো এগুলো হচ্ছে ডিএলপি সিস্টেমটা ক্যাপচার করতে পারে। হ্যাঁ, তো ডিএলপি সিস্টেমের একটা নাম সম্ভবত ফোর্স পয়েন্ট নামে একটা সফটওয়্যার আছে, কোম্পানি আছে, ওরা এটা প্রোভাইড করে। আরো অনেকেই করে, আমার এই মুহূর্তে এটাই মনে পড়ছে আর কি, ফোর্স পয়েন্ট। আচ্ছা, জাস্ট 1 মিনিট, আমি নেক্সট টপিকটা ভুলে গেছি, কি নিয়ে কথা বলবো। আম, না মোশাররফ, আজকে ব্রেক না, আজকে আমি বেশিক্ষণ ক্লাস নিব না, আসলে আমি শেষ করে দিব আজকে। হ্যাঁ, আজকে একটু একটু আগেই আপনাদের ছুটি দিয়ে দিব। তো তার আগে কিছু চলেন র্যান্ডম জিনিস একটু দেখি, দেখে আমরা আজকে তাড়াতাড়ি ক্লাস নেব। পাইথনের ব্যাপারে একটু বলি আপনাদের, যে 2-3টা জিনিস মোটামুটি আপনি করবেন, বা এগুলো নিয়ে আমরা যেটা কাজ করব, যে পাইথনে আর্গুমেন্ট কিভাবে নেয়। অর্থাৎ একটু উদাহরণ দিই আপনাকে। এগুলো আপনি নিজে করবেন, আপনি নিজে করে নিজে চেষ্টা করবেন প্রথমে, তারপর না হলে সাথে সাথে আমাকে জানাবেন, গ্রুপে জানাবেন, আই উইল গিভ ইউ দ্য সলিউশন। আপনারা অনেক সময় এইভাবে খেয়াল করছেন, এইভাবে লেখেন, কিন্তু আমরা কোডিং লিখি abc.py, তারপরে এখানে কিছু একটা দেই, মনে করেন এইভাবে লিখি না অনেক সময়, ইউআরএল, তারপরে একটা ওয়েবের নাম দিই, একটা কিছু আপনি দেন, তাই না? তার মানে কি, আপনি আসলে এখানে কি দিলেন, 2টা প্যারামিটার দিলেন। ইনটেন্ডেড প্রবলেম না, এটা হচ্ছে ইন ইনটেন্ডেশন বোধহয়, সামথিং একটা, মানে কতটা স্পেস যাবে সেটার উপরে রকিব, আমি বলছি। আগে এটা দেখেন, এটা আগে বুঝেন কিনা, যে পাইথনে হচ্ছে এরকম করে আপনার মানে রান করতে হয় অনেক সময়। শিওর, অলরাইট সামি, হ্যাঁ সামি, নো প্রবলেম, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। সামি ওয়ান্টস টু লিভ। আচ্ছা, যেটা বলছিলাম, যে পাইথন abc.py বা পাইথনে আপনি কিছু একটা লিখে, যে কোন একটা ভ্যালু দিবেন, একটা ভ্যালু বা 2টা ভ্যালু, এটাকে নিয়ে কিভাবে কাজ করবে সেটা আমরা চেক করব। এটাকে আমরা বলতেছি যে পাইথনের কমান্ড আর্গুমেন্ট। কি বললাম? কমান্ড আর্গুমেন্ট। তো এটা নিয়ে একটু প্র্যাকটিস করবেন, পাইথন কমান্ড আর্গুমেন্ট। এই যে কমান্ড লাইন আর্গুমেন্টস কেমনে নেয় এবং কিভাবে কাজ করে। আহ এটা তো সিতে, মানে পাইথনে আছে। এই যে অনেক অনেক অনেকটা এরকম sis.argv এভাবে নিতে হয়। তো আপনি 2-3টা ওয়েবসাইট ঘেটে দেখবেন যে সবচেয়ে ইজি কোনটা আপনার কাছে লাগতেছে, তারপরে সেটা ধরে আপনি প্র্যাকটিস করবেন। হ্যাঁ, বোঝার চেষ্টা করবেন। আপনি এইভাবে কাজ করতে পারেন, যে পাইথন abc.py বা sum.py, আপনি 3 স্পেস 4 দিলেন, তাহলে সাথে সাথে 3 আর 4 যোগ করে 7 দেখাবে। ঠিক আছে, আপনাকে আমি প্রবলেম বললাম, প্লিজ আগে নিজে একটু ট্রাই করেন, তারপর ডেফিনেটলি আই উইল গিভ ইউ দ্য এক্সাম্পল হাউ টু সলভ ইট। আপনি যতগুলো প্যারামিটার দেবেন ততগুলো যোগ করবে, এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবেন। একজন বলতেছিলেন যে
কি যেন বলতেছিলেন যে ইন্ডেন্টেশন প্রবলেমটা, ইন্ডেন্টেশনে কি কি ডিসকাস করব সেটা বলেন তো। আচ্ছা, কি ডিসকাস করব ইন্ডেন্টেশনের কোড, ইন্ডেন্টেশন। এক মিনিট, আচ্ছা এই যে ধরেন এই যে আমি লিখলাম যে ইফ এক্স ইজ ইকুয়াল টু 10, হ্যাঁ, তারপরে কোলন দিয়ে আপনি এন্টার দিলেন যে ইফ এক্স ইজ ইকুয়াল টু 10 যদি 10 হয়, কোলন দিয়ে আমি এন্টার দিলাম, এখানে তার মানে কি দাঁড়ালো যে এটা ইন্ডেন্টেশনটা ঠিক আছে। এই যে দেখেন 4টা ডট, কিন্তু আপনি যদি এটা ভুল লিখতেন কথার কথা, তাহলে দেখেন এখানে আসেনি কিন্তু, মানে সেটার ব্লকটা, কোড ব্লকটা কি ঠিক করেনি। ওকে, অথবা আপনি যদি এইভাবে লেখেন তাহলে কিন্তু এখন ঠিক আছে। এই যে প্রিন্ট ওয়েলকাম। আবার মনে করেন কথার কথা যে হোয়াইল, এই যে আমরা যে হোয়াইল ট্রু লিখেছিলাম, রাইট, হোয়াইল ট্রু লিখেছিলাম যে, তারপরে কোলন দিয়ে এন্টার দিয়েছিলাম। এই যে এখানে একটা কাজ আপনি সেকেন্ড ব্র্যাকেট দিয়েও করতে পারেন। তারপরে এটার মধ্যে আবার ইফ হতে পারে না, ইফ এজ ইজ গ্রেটার দেন 10 কোলন, এই দেখেন এখানের ইন্ডেন্টেশনটা কি এই জায়গাটাতে চলে আসলো, মানে এই বরাবর আপনি ইনফরমেশন গুলো এখন লিখতে পারবেন বা কাজ করতে পারবেন। টি ইজ ইকুয়াল টু 90 বা সামথিং লাইক দ্যাট। তো পাইথনে যেটা হয় যে আপনাকে যদি এই প্রপার যদি স্পেস গুলো মেনটেন না করেন তাহলে কাজ করবে না, সে সে বলবে যে কাজ করবে না অথবা ভুল ভাল রেজাল্ট দেবে আর কি। তো এই জন্য ইন্ডেন্টেশনটা মানে খুব ভালো করে খেয়াল রাখতে হয়। তো রাকিব, আরো কি কোনো স্পেসিফিক কোশ্চেন আছে মানে ইন্ডেন্টেশন নিয়ে? না, কোনো ইনস্টলেশন করতে হয় না, এটা তো অটোমেটিকই দেখাচ্ছে যে আমি কতটা ইয়ে করতে মানে করতেছি। তবে অনেক প্লাগইন আছে বা অনেক ইয়ে আছে যেখানে মনে হয় এখানে স্পেশাল সর্ট অফ কালারিং টালারিং করে দেয়, বুঝছেন, তখন আপনি এক্সটেনশন ইনস্টল করে নিতে পারেন। তবে আমি বেশি একটা এটা পছন্দ করি, মানে এটা করা আমাদের তেমন একটা উচিত না। বলেন তো কেন? বিকজ আপনি যখন র কোড করবেন, আপনি যখন ইউনিক্সে করবেন, তখন তো ভিএস কোড আপনার নাও থাকতে পারে, আপনাকে খুব দ্রুত ন্যানো এডিটরে করতে হতে পারে। ধরতে পারতেছেন? মানে বিভিন্ন সার্ভারে আপনি কিছুই পাবেন না, শুধু পাইথন কোনো মতে ইনস্টলড হয়তো বা থাকবে। তো তখন তো আমাদের এত তো ভিএস কোড ইনস্টল করে কাজ টাজ করার কিন্তু কোনো সময়ই পাবো না আমরা। সো দ্যাট মোমেন্টে আপনাকে র কোড করতে হবে, মানে তখন আমরা এইভাবে করব এবিসি ডট পাই, তাই না? এখানে দেখেন কোনো ইন্ডেন্টেশন নাই, তখন আপনাকে ওই যে তখন ট্যাব দিয়ে দিয়ে করতে হবে আর কি জিনিসগুলা, ট্যাব দিয়ে দিয়ে অথবা স্পেস বার 4বার চেপে চেপে এইভাবে করে করে করতে হবে। সেটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, ডোন্ট ওয়ারি, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো আজকে আমরা ক্লাস আসলে আজকে আমি আর নিব না, আজকে ক্লাসটা শেষ করি। আর পাইথনের প্রোগ্রাম কিন্তু আমি আস্তে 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 আসবে, আরো আসবে, হ্যাঁ, পাইথন শেষ হয়ে যায়নি, ট্রাস্ট মি। আরো আমি যেমনটা বলেছিলাম যে 8 থেকে 10টা আমরা ছোট ছোট প্রোগ্রাম করব। ওকে, আমি স্নিপেট আপনাদেরকে দেখাবো, এবং ইয়েস, ট্রাস্ট মি, আমরা করব, আরো করব প্রোগ্রাম। তবে এটা সাইবার সিকিউরিটি আরো যেগুলো আছে টুলস যেগুলো আছে ওগুলোর সাথে সাথে প্যারালালি আমরা একটু একটু করে করব। তারপরে যে ধরেন এই যে কমান্ড বাটন কিভাবে তৈরি করতে হয়, 2টা কমান্ড বাটন তৈরি করে কমান্ড বাটনে ক্লিক করলে একটা কাজ হবে, এই ধরনের ছোট ছোট গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসও আমরা সহজে তৈরি করা দেখবো আর কি। ওকে, তো ঠিক আছে, আজকে ক্লাস এ পর্যন্তই। আমরা কালকে একই সময় ইনশাল্লাহ ক্লাস শুরু করব।
So any other questions so far? আজকে যেগুলো যেগুলো করলাম মানে সেগুলো একটু একটু চিন্তা করবেন। এই ডকুমেন্টেশন গুলা প্লিজ দুই একটা ডাউনলোড করে একটু দেখতে থাকেন, পড়তে থাকেন, ভাল লাগবে। এবং অবশ্যই এই যে বহুব্রীহির এটাতে এনরোল করবেন, এনরোল করে যতদূর পারেন শেষ করে ফেলেন। ওকে, খুব ছোট ছোট ভিডিওস আছে, 2টা 3টা করে করে। ওকে, আমি লগ ইন করা নাই সেজন্য এখানে আসে নাই, বাট এই সবগুলোই ফ্রি এখানে। ঠিক আছে। ও, আচ্ছা, কালকে সকালে হবে কিনা? না, কালকে সকালে আমি ক্লাস নিব হয়তো বা অন্য গ্রুপে, কিন্তু পাইথন করাবো না হয়তো বা সেখানে। ওকে, তাহলে হ্যাঁ, আমরা ক্লাস শেষ করছি আজকে, আর ইনশাল্লাহ কালকে দেখা হবে। আসসালামু আলাইকুম।